नर्मदा वै नमो प्रातु नर्मदा वै नमो निशि नमस्ते नर्मदे देवी त्राहि मां भवसागरात् रुद्रदेहात् समुत्पन्ना सदा कलकल निनादिनी कुमारी स्वरूपे देवी देवदेवी नमोस्तुते। माँ नर्मदा तुम्हार जय जयकार हो, जय जयकार होक, जय जयकार होक। सबाई के लाड्डू गोपाल चैनले अनेक अनेक स्वागत। आमी आमार गुरुदेव के प्रणाम जानिए, माता पिता के प्रणाम जानिए आजकल वीडियो शुरू कर मूल पाठे जावर आगे शैलेंद्र नारायण घोषाल शास्त्रीजी चरणे सश्रद्ध प्रणाम जानाच्छि। तांरी लेखा तपोभूमि नर्मदा बईटा थेके धारावाहिक भावे पाठ करे बेश अनेक दिन हलो ए चैनले वीडियो आपलोड करछि। पार्ट वन टू पार्ट 126 अब्दि आपलोड करा आछे। आजकल वीडियो पार्ट 126 शैलेंद्र नारायण जी माँ नर्मदार दर्शन पेलें एवं एक घोरेर मध्य तार बेश अनेक खुन केटे गेल। आनंदे स्वर्गे कत खुन डूबे छिलें तार ठीक नहीं, बेश अनेक खुन केटे गेछिलो। जखन तार चेतना एलो तखन तिनी शुनलें जे हरानंद जी डुकरे डुकरे कांते कांते भक्ति गदगद कण्ठे स्तव पाठ करछेन। धीरे धीरे जखन तार चोख दुटो मेलबार सामर्थ्य एलो तखन तिनी देखेछिलें जे हरानंद जी ओ महंत जी सह तादेर समस्त साथीराई मा नर्मदार खाटे स्नान करते नेमेछेन। धीरे धीरे आस्ते आस्ते कुआशा केटे जाच्छे। एई अब्दि आगेर पार्टे शेयर करा होयेछिलो, आजके तार पर थेके पाठ करब। लिखछेन शैलेंद्र नारायण जी, मा नर्मदार उद्देश्ये प्रणाम जानिये आमिओ नर्मदाते स्नान ओ पितृतर्पण सेरे सद्य उदीयमान भगवान विवस्वानेर उद्देश्ये अर्घ्य निबेदन करलाम। अंजलि भरा महापवित्र रेबाबाड़ीर संगे मायेर अहितुकी कृपार कथा स्मरण करते करते अश्रुधाराओ गड़िये पड़ते लागल। प्रणाम आनते पाथरेर बाधानो धापे धापे गरुड़ेश्वरेर चरणे दंड दिते दिते उठे एलाम मंदिरे। हे गरुड़ेश्वर महादेव, तुमि सत्य, तोमार नाम सत्य, महिमा सत्य, तोमार करुणाओ प्रत्यक्ष सत्य। धूल्य बुलुण्ठित हये प्रार्थना करते लागलाम, हे त्रिशूलधारिन आनंद देवता, त्रिजगतेर समस्त वस्तुई तोमार, तोमाके देओ बा दातव्य किछुई नाई, जीवेर साध्य नाई जे तोमाके किछु देय, तबु तुमि सकलकेई उभय हस्त द्वारा आभर अर्थात यथेष्ट रूपे वितरण करे थाको। हे चित्र सुंदर पुरुष, तोमाय प्रणाम। हे वेदपति परमेश्वर, ज्ञानाग्नि द्वारा विशुद्धिकृत होले पापात्मा जेमन देव सन्निकर्ष लाभ करे तेमनि आमार मतो कर्मजाले बद्ध प्रार्थनाकारीकेओ देवानुग्रह लाभेर उपयुक्त करे तुलुन। प्रणाम करे उठे एकधारे चुप करे बसे थाकलाम। हरानंदजी छाड़ा मंदिरे आर काउके देखते पाच्छि ना, प्राय आध घंटा केटे गेल। ওরা সব গেলেন কোথায়? অনুমান করলাম তারা বোধহয় এখান থেকে যাত্রা করার জন্য প্রস্তুত হচ্ছেন। পূর্ণভাবে সূর্য প্রকট হয়েছে, আর কুয়াশা নেই। একটু পরেই ঝোলা গাঁঠরি নিয়ে সকলেই মন্দিরে উপস্থিত হলেন। মতীন্দ্রজি যজ্ঞশালা হতে আমার ঝোলা গাঁঠরি কমণ্ডলু লাঠি সব বয়ে এনেছেন। এসেই বললেন, এই যে তোমার কম্বলটা সিঁড়ির নিচে এলোমেলো হয়ে পড়ে আছে, উঠে পড়ো, তৈরি হও, আমরা এখনই রওনা হব। মহান্তজি হরানন্দজিকে তার আতিথ্যের জন্যে অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় প্রার্থনা করলেন। আমি সব গুছিয়ে আলখাল্লা গায়ে দিচ্ছি, তখন আমার দিকে তাকিয়ে মহান্তজি হঠাৎ মন্তব্য করে বসলেন, দেখিয়ে লাচমান ভাইয়া, তোমারা মাফিক বাঙালি বাবা কবি বক্ষপট রক্তাভো আর গাত্রবর্ণ ভি হরিদ্রাব হো গিয়া, তুম লোক কা সকল বদল গিয়া কেসে? হঠাৎ গড়চি উঠলেন হরানন্দজি। তিনি বেশ রুক্ষ কণ্ঠে বলে উঠলেন, আপ কিয়া বাচ্চা কা মাফিক বাতচিত করতে রাখো, इनका यो गात्रवर्ण जिंदगी भर रहेगा, जितना बुढ़ा होगा ये वर्ण थोड़ा सा ह्रास होगा तो जरूर, लेकिन इनका अंतकाल में इनका वक्षदेश ऐसा ही रक्तावो और गात्रवर्ण ज्यादा हरिद्राव हो जाएगा। तिनी आमाके लक्ष्य करे बोलते लागले, नर्मदा परिक्रमा करते एसेछो, एका एका परिक्रमा करते एसेछो, एका एका परिक्रमा करते पारलेई भालो हय, एत बड़ो दलेर संगे नय, बड़ जोर दु एकजनेर संगे थाकले दोष नेई। চোরকির মতো পথে পথে চক্কর না খেয়ে যে কোনো স্থানে দু চার দিন থেকে ধ্যান ধারণা করতে পারলে তবে তো ভক্তবৎসলা নর্মদা মায়ের কৃপা বুঝতে পারবে। হরানন্দজির কথায় মহান্তজির মুখ বিষণ্ণ হলো, তার মুখ দেখে ব্যথা পেলাম।
স্নেহময় এই সরল মানুষটি যখন যা মনে আসে অকপটে সরলভাবে বলে ফেলেন, কিন্তু মন বড় উদার ও মহৎ। আমরা পুনরায় গরুড়েশ্বর মহাদেবকে প্রণাম করে হারু নর্মদে ধ্বনি দিতে দিতে সিঙার মুড়ু বাজিয়ে মন্দির পরিক্রমা করতে লাগলাম। যতক্ষণ পরিক্রমা করলাম ততক্ষণই হরানন্দজি হাসি মুখে দাঁড়িয়ে স্বস্তি বাচন করতে লাগলেন। তিনবার মন্দির পরিক্রমা করে আমরা মন্দিরের পিছন দিয়ে ধর্মশালা এবং সদাবর্তের মাঝখান দিয়ে আধ ঘন্টা হেঁটে পৌঁছে গেলাম গতকালের দৃষ্ট সেই মনোলোভা স্ফটিক লিঙ্গ কুমারেশ্বরের মন্দিরে। প্রণাম করে হরনর্মদে ধ্বনি দিতে দিতে আধ ঘন্টা পরেই পৌঁছলাম সেই ভীতিপ্রদ ভয়ঙ্কর করটেশ্বর মহাদেবের স্থানে। মন্দির পরিক্রমা করে আমরা এগোতে লাগলাম নর্মদার কিনারা ধরে। তটের গায়ে গায়ে মাঝে মাঝে শাল, অশ্বত্থ, কোথাও বা আম ও আমলকি গাছ দেখতে পাচ্ছি। এই পথে অনেক পেঁপে ও পেয়ারা গাছও আছে। একটা আমলকি গাছে দেখলাম বেশ সুন্দর ধনেশ পাখি বসে আছে। শুলপানির ঝাড়িতে ভয়ঙ্কর ভয়ঙ্কর সেসব ডুংরি ও জঙ্গলের তুলনায় এই পথকে বড়ই মনোরম লাগছে। নর্মদার কিনারে কিনারে হাঁটার ফলে পায়ের তলায় বালি এবং মাটি স্পর্শ পাচ্ছি। এইসব স্থানে যুগ যুগ ধরে কত যে ঋষি তপস্যা করে গেছেন তারই আত্মা নেই। কিছু দূরে দূরেই শিব মন্দির দেখে বুঝতে পারছি নর্মদা তটের এই স্থানগুলি সত্যি তপোবন সদৃশ। সত্য সত্যই তপস্যার অনুকূল স্থান। পথে অনেক মানুষজনের মুখও দেখা যাচ্ছে। মিনিট কুড়ি হাঁটার পরেই আমরা জনবসতিপূর্ণ অক্তেশ্বর মহল্লায় এসে পৌঁছলাম। নাগাদের সিঙা ডমরু বাদ্য এবং হরনর্মদে ধ্বনি শুনে অনেক স্ত্রী পুরুষ তাদের গৃহ থেকে ছুটে এসে শঙ্খধ্বনি এবং হরনর্মদে ধ্বনি দিতে লাগলেন। পরিক্রমাবাসীদের শ্রদ্ধা জ্ঞাপনের এটি একটা মহৎ রীতি। এখানেই আছেন অগস্তেশ্বর মহাদেবের মন্দির। মন্দিরে পৌঁছেই মহন্তজি বললেন, রেবাখণ্ডের 83তম অধ্যায়ে আছে, বিন্ধু পর্বতের গুরু ছিলেন বেদের মন্ত্রদ্রষ্টা মহর্ষি অগস্তদেব। বিন্ধু পর্বত একদিন সূর্যকে নিবেদন করলেন যে তিনি যেমন উদয়াস্তকালে সুমেরু পর্বতকে প্রদক্ষিণ করেন, তেমনি বিন্ধুকেও প্রদক্ষিণ করতে হবে। সূর্য এতে অসম্মত হয়ে বললেন যে তিনি বিশ্ব নিয়ন্তার আদিষ্ট পথেই পরিভ্রমণ করেন এবং করবেন। বিন্ধু ক্রুদ্ধ হয়ে নিজের কলেবর এমনভাবে বৃদ্ধি করতে লাগলেন যে তাতে সূর্যের পথ রোধ হল। তখন দেবতারা মহর্ষি অগস্ত্যের শরণাপন্ন হলেন। অগস্ত ভক্ত বিন্ধের সঙ্গে সাক্ষাতের জন্য এখানে উপস্থিত হলে বিন্ধু অবনত মস্তকে তাকে সাষ্টাঙ্গ দণ্ডবাদ করলেন। সাষ্টাঙ্গ দণ্ডবাদ কা ইহ নিয়ম হ্যায় কি জব তক গুরু উঠনে কি আজ্ঞা না দে তব তক উঠে নেহি। অগস্ত বিন্ধুকে উঠতে তো বললেনই না, পরিবর্তে হুকুম করলেন, বেটা জব তক হাম লোটে নেহি তব তক এসে হি লেটে রহে না। বিন্ধুকে এই অবস্থায় রেখে অগস্ত পয়লা ভাদ্র দক্ষিণা পথে যাত্রা করলেন, আর ফিরলেন না। সেই ঘটনারই স্মারক হিসাবে এখানে অগস্তেশ্বর মহাদেব প্রতিষ্ঠিত আছেন। বিন্ধু পর্বতের দিকে তাকিয়ে দেখো, নর্মদা তটের অন্যান্য স্থানে বিন্ধু পর্বতের যে আকাশভেদী উচ্চতা দেখে এসেছো এখানে সেরকম নাই। বিন্ধু এখানে একরকম সমতল স্তরে নেমে এসেছেন বললেই হয়। উনোনে অগস্তজি কো দণ্ডবাদ কিয়ে থে, দেখিয়ে ইধর বিন্ধু দণ্ড কি ভাতি লেটা হি রহে। আমরা অগস্তেশ্বর মহাদেবকে প্রণাম করে মা নর্মদাকে চোখে চোখে রেখে আবার হাঁটতে আরম্ভ করলাম। মিনিট দশেক হাঁটার পরে অগনেশ্বর নামক গ্রামের কাছে এসে পৌঁছলাম। এখানেও গ্রামবাসীরা শঙ্খধ্বনি ও ঢোলক বাজিয়ে পরিক্রমাবাসীদের সম্বর্ধনা জ্ঞাপন করলেন। এখানে মন্দিরে আছেন কেদারেশ্বর মহাদেব। যারা কাশীতে কেদারঘাটে কেদারনাথকে দেখেছেন সেই কেদারনাথের অনুরূপী এক শিবলিঙ্গ এখানে বিরাজিত আছেন। আমরা সেই মনোহর শিবলিঙ্গকে প্রণাম করতেই লক্ষণ ভারতীজি এই মন্দিরের ইতিবৃত্ত শোনাতে লাগলেন। অন্ধ্রপ্রদেশের একজন শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ পরিব্রাজন করতে করতে এই নর্মদা তটে এসে পৌঁছেছেন। তিনি নর্মদার ঘাটে দুই বেলায় স্নান ও শিব পূজা করতে করতে যখন এই অগনেশ্বর মহল্লাতে আসেন তখন তার বার্ধক্য পীড়িত দেহ অত্যন্ত অবসন্ন হয়ে পড়ে। ক্ষুধায় তৃষ্ণায় ব্যাকুল হয়ে তিনি রেবা মন্ত্র জপ করতে করতে কাঁদতে থাকেন। রেবা নীরে স্নানকৃত্তা অর্চয়িত্তা বৃষধ্বজং, অর্থাৎ দুবেলাই নর্মদাতে স্নান এবং মহাদেবের অর্চনা করলে যে মা নর্মদা দয়া করেন তার জ্বলন্ত দৃষ্টান্ত এই ব্রাহ্মণের জীবন। খুদ পিপাসায় ক্লিষ্ট হয়ে তিনি যখন নিদ্রাচ্ছন্ন সেই সময় স্বপ্নে তিনি দর্শন পেলেন মহাদেব এবং নর্মদাজির। তারা মধুর কণ্ঠে বললেন, হে ব্রাহ্মণ, মে তেরে ভক্তি সে প্রসন্ন হোকর এহি আগে আহু, তু উঠ কর ভজন কর আর হিমালয় জানে কে লিয়ে তকলিফ মত উঠাও, ইধারই কেদারনাথ রূপ মে হাম প্রকট হো জাতা হু। ব্রাহ্মণ নিদ্রাভঙ্গের পর উঠে দেখেন তার মাথার শিয়রেই
কেদারনাথ শিবলিঙ্গ প্রকট হয়েছেন। কেদারনাথের পূজা করেই ব্রাহ্মণ সিদ্ধি লাভ করেন। সেই থেকেই নর্মদা তটের পরিক্রমাবাসী মাত্রই কেদারনাথকে দর্শন করা এবং তাদের অবশ্য করণীয় চর্চা হিসাবে গ্রহণ করেছেন। কেদারনাথ কেদারেশ্বরের এই শিবলিঙ্গকে প্রণাম করে রবিশ্বর তীর্থে এসে পৌঁছলাম। রবিশ্বরের কিছু দূরেই কামেশ্বর তীর্থ, নর্মদা তটের এইটাই একমাত্র গানপত্য তীর্থ। এখানে তপস্যা করেই গণেশ সর্বসিদ্ধিদাতা হতে পেরেছিলেন। এখানে কয়েকজন গ্রামবাসী জানালেন যে অঘ্রাণ মাসের অষ্টমী তিথিতে এখানে মেলা বসে এবং গৌরী গণেশের পূজা হয়। যারা নর্মদা তটে দীর্ঘকাল জপ তপ করেও সিদ্ধি লাভ করতে পারেন না, তারা এই কামেশ্বর তীর্থে এসে মা নর্মদার কৃপা অতি অবশ্যই অনুভব করে ধন্য হয়ে যান। এখানকার মন্দিরের পাশে কয়েকজন মহাত্মাকে কুশের ছোপড়াতে থেকে তপস্যায় নিরত দেখতে পেলাম। সিদ্ধি বিনায়কের বা সিদ্ধিদাতা বিনায়কের প্রতিষ্ঠিত কামেশ্বর মহাদেবকে প্রণাম করে মিনির সাথে খাতার পরেই আমরা আর একটা শিব মন্দিরে উপস্থিত হলাম। এখানকার মহাদেবের নাম কপিলেশ্বর। লক্ষণ ভারতে যে জানালেন যে রেবাখণ্ডের 92তম অধ্যায় মার্কণ্ডমুনি বর্ণনা করেছেন যে উদ্ধত বলদর্পী সগর সন্তানকে স্বীয় ক্রোধাগ্নিতে ভস্মীভূত করার পর কপিল এখানে এসে তপস্যা করে মনের সাম্য অবস্থা লাভ করেন। মন্দিরের গর্ভগৃহে এক গহ্বরের মধ্যে রক্তপিঙ্গল বর্ণের এক শিবলিঙ্গ মহর্ষি কপিল কর্তৃক প্রতিষ্ঠিত আছেন। এই গ্রামের নাম বাসনা। বাসনা গ্রাম হতে 5 মিনিট হেঁটে যেতে না যেতেই চোখে পড়ল তটের উপরে আর এক মন্দির। মহন্তজি তার গুরুদেবের অঙ্কিত কয়েকটি রেখাচিত্র উল্টিয়ে ঘোষণা করলেন, এখানে বিরাজিত আছেন মণিনাগেশ্বর মহাদেব। কদ্র যখন বিনাতার কাছে হেরে যাওয়ার আশঙ্কায় ইন্দ্রের উচ্চস্রবাকে নিজের দেহ দিয়ে ঢেকে ফেলার জন্য নাগপুরুষদের আদেশ করলেন, তখন কদ্রুর অন্যতম পুত্র মণিনাগ মায়ের এই কপট ষড়যন্ত্রের অংশভাগী হতে চাইলেন না। তাতে কদ্রু অভিসম্পাত দেন, তোকে জন্মে জয়ের যজ্ঞাগ্নিতে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে মরতে হবে। মাতৃ অভিশাপে ভীত হয়ে মণিনাগ নর্মদা তটে এসে কঠোর তপস্যা করতে লাগলেন। তখন আশুতোষ স্বয়ং চঞ্চল হয়ে পড়লেন। তিনি মণিনাগের নিকট আবির্ভূত হয়ে বললেন, রেবা কোনো মাতৃপিতৃদ্রোহীকে কৃপা করেন না, কিন্তু শেষ পর্যন্ত আমি স্থির থাকতে পারলাম না, তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। আমার সাক্ষাতেই তুমি সমাধি যোগ অবলম্বন করো, আমি তোমাকে হার রূপে আমার কণ্ঠে ধারণ করছি। আমার কণ্ঠে সংলগ্ন থাকলে কোনো যজ্ঞাগ্নি তোমাকে দগ্ধ করতে পারবে না, মাতৃ অভিশাপও স্পর্শ করতে পারবে না। দয়াল আশুতোষের অহিতকী কৃপা এবং ভক্তবাৎসল্যের জ্বলন্ত স্মারক চিহ্ন হয়ে আছেন এই মণিনাগেশ্বর মহাদেব। তোমরা মা নর্মদা জয়ধ্বনি দিয়ে আশুতোষের চরণে প্রণত হও। আমরা সকলেই প্রণাম আনতে মিনিট পাঁচে খাটার পরেই নর্মদা তটের আর এক প্রসিদ্ধ শিব মন্দিরে এসে পৌঁছলাম। এই মন্দিরের মহাদেবের নাম তিলকেশ্বর মহাদেব। মন্দিরে তখন যজ্ঞ হচ্ছে, নিত্য বেদপাঠ এবং বৈদিক যজ্ঞের অনুষ্ঠান এই মন্দিরের বিশেষত্ব। পরিক্রমাবাসীদের সিংহা ডমরু শব্দে দুজন বেদপাঠী ব্রাহ্মণ এগিয়ে এসে মহান্তজির মাথায় পুষ্প দিয়ে মন্ত্রপাঠ করলেন। আমরা যজ্ঞস্থলীকে প্রণাম করে মন্দিরে গিয়ে মহাদেব দর্শন করলাম। মন্দিরের পুরোহিত বললেন, ইয়ে তিলকেশ্বর মহাদেব বহুত প্রাচীন হ্যায়, ইনকে ভিন্ন ভিন্ন মন্নন্তর মে উন উন মনুও কা নাম সে প্রিয়ব্রতেশ্বর, চৈত্রেশ্বর, অজস্রেশ্বর, শান্তিশ্বর, সত্যকেশ্বর, সত্যদ্রুম্নেশ্বর আদি নাম হুয়ে, যা বৈবাসত মনুকে পুত্র তিলক নে গৌতমজি দ্বারা ইনকি মহিমা শুনি তো ইনোনে তিলকেশ্বর নাম সে ইনকি পূজা কি অর ইহা তপস্যা কি, ইয়ে নর্মদা তট কি বহত পুরানা তপস্যা রিহাই ক্রৌর মুড়ি নে ইধার তপস্যা করকে সিদ্ধি প্রাপ্ত হো চুকে। তপস্যা স্থল বটে, আম কাঁঠাল আমলকি অশ্বত্থ বট অর্জুন শাল গাছে ঘেরা এই মনোরম উদ্যান বটিকার মধ্যস্থলে এই তিলকেশ্বর মন্দির সর্বদা হোমের গন্ধে সুরভিত রয়েছে। সামনেই নর্মদা, এখানে বেশ প্রশস্ত। পুরোহিত মশাই আমাদেরকে সঙ্গে নিয়ে যজ্ঞ মণ্ডপে উপস্থিত করলেন এবং তিল কুশ জপ সমী এবং সমীধূকৃত সিক্ত করে অন্তত একটি করে আহুতি দিতে অনুরোধ করলেন। আমরা রেবা মন্ত্রে আহুতি প্রদান করে তিলকেশ্বরকে পুনরায় প্রণাম করে আবার নর্মদা তট ধরে হাঁটতে লাগলাম। মহর্ষি গৌতমের তপস্থলীতে গৌতমেশ্বর মহাদেবকে প্রণাম করে বেলা প্রায় 10:30 পৌঁছলাম তিলকবাড়া গ্রামে। আমরা সকাল 7:30 গরুড়েশ্বর হতে যাত্রা করেছিলাম। একটানা হাঁটলে আমরা বেলা 10:00 মধ্যেই চাঁদোদে অতি সহজেই পৌঁছে যেতে পারতাম। একথা মতীন্দ্রজি প্রকাশ করতেই মহান্তজি বললেন, নর্মদার ঘাটে ঘাটে তীর্থ। মার্কণ্ডজি কি সাধে বলেছেন যে নর্মদায় কোটি তীর্থ বর্তমান।
আমরা শখের ভ্রমণকারী নই, পরিক্রমা একটা কঠিন ব্রত। আমাদের সাধন ভজন নেই, ত্যাগ তপস্যাও নেই। প্রতি তীর্থে যদি শিবের চরণে মাথা লুটিয়ে যেতে না পারি তাহলে শিবপুত্রী কি কৃপা করবেন? মতীন্দ্রজি লজ্জা পেয়ে চুপ করে গেলেন। আমরা তিলকবাড়া গ্রামে প্রসিদ্ধ মাতৃতীর্থের মন্দিরে এসে পৌঁছলাম। মন্দিরের গর্ভগৃহে সপ্তমাতৃকার অস্পষ্ট রূপ খোদাই করা আছে, এ কোনো শিল্পীর অঙ্কিত বলে মনে হলো না। পাথরের সুপ্রাচীন দেয়াল গাত্রে শতই পাথরের আকার এমন যে মনে হচ্ছে পাথরের গায়ে সাতটি বিভিন্ন রেখাচিত্র ফুটে আছে। গর্ভগৃহের মূল কেন্দ্রে প্রতিষ্ঠিত আছেন একটি রক্তচন্দনের শিবলিঙ্গ। দরজা নেই, লক্ষণ ভারতীজি বললেন, সপ্তমাতৃকায়ে এহি স্থান মে সাপ মুক্ত অহল্যা কো লেকর গৌতম ঋষি কে সমীপ আই তভি সে সপ্তমাতৃকা ইহো রহেকর ক্ষেত্র কা কল্যাণ করতি হয়। অষ্টমী নবমী তথা চতুর্দশী কা ইহা বিশেষ মাহাত্ম্য হয়। ইহা করনে সে স্ত্রীয় কা বন্ধাত্ম মোচন হো জাতা হয়। রেবাখণ্ডের 93তম অধ্যায়ে মার্কণ্ডজি এই স্থানের বর্ণনা করেছেন। মন্দিরে তিনজন স্ত্রীলোক হত্যা দিয়ে পড়ে আছেন, যাদের পরিবারের কয়েকজন অদূরেই একটা দোকান ঘরের এক পাশে বসে আছেন। দোকানে চাল আটা ডাল মশলা প্রভৃতি পাওয়া যায়। মহান্তজি আমার দিকে তাকিয়ে বলেন, বাঙালি বাবা, সপ্তমাতৃকাকে বারে মে থোড়া কুচ জানতে হো তো বতাইয়ে, মুঝে বহুত পিয়াস লাগে, পানি পিকার দো পাঁচ মিনিট কে লিয়ে থোড়া সা বিশ্রাম কিয়া যায়। আমি বললাম, আমি যতদূর জানি অন্ধকার সুরের সঙ্গে মহাদেবের তখন ঘোরতর যুদ্ধ হয়, তখন তার সুরের আঘাতে অন্ধকের দেহ থেকে পতিত রক্তে সহস্র সহস্র অসুর সৃষ্টি হতে থাকে। এই বিচিত্র ব্যাপার দেখে মহাদেব রুষ্ট হলেন এবং ক্রোধবশত তার মুখ থেকে একটা অগ্নিশিখা নির্গত হলো। পরে এই অগ্নিশিখা এক দেবী মূর্তি পরিগ্রহ করে, তার নাম যোগেশ্বরী। এই যোগেশ্বরী প্রধান মাতৃকা, ক্রমে ব্রহ্মা ইন্দ্র যম বরাহরূপী বিষ্ণু এবং কার্তিকেয় প্রভৃতি আরও ছটা মাতৃকা সৃষ্টি করলেন। এই মাতৃকাদের সমবেত চেষ্টায় অসুরা সদলে নিহত হলে এই সপ্তমাতৃকার নিহত হলো। এই সপ্তমাতৃকার নাম হলো যোগেশ্বরী, বৈষ্ণবী, ব্রাহ্মণী, কৌমারী, ইন্দ্রাণী, দণ্ডধারিণী এবং বারাহী। মাতৃতীর্থে প্রণাম করে মা নর্মদার গতিপথের উপর লক্ষ্য রেখে আধ মাইলটা খেটে যাবার পরেই দেখলাম তীব্র বেগে প্রবাহিত হয়ে বিন্ধ্য পর্বতের দিক থেকে আর একটা ছোট নদী এসে নর্মদায় মিশেছে। নর্মদার বিস্তার আরও বেড়ে গেছে। এই নদীর নাম অশ্বপর্ণী বা অশ্বাবতী। এখানকার গ্রামের নাম চুরেশ্বর। অশ্বপর্ণী ও নর্মদার সঙ্গমের নিকটেই চন্দ্রেশ্বর শিব বিরাজিত। এই চন্দ্রেশ্বর মহাদেব খুবই লাবণ্যময়, প্রায় 6 ইঞ্চি দীর্ঘ। এই চন্দ্রেশ্বর তীর্থের কাহিনী হচ্ছে যে সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ হতে যেমন লক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল তেমনই আবির্ভাব হয়েছিল উচ্চৈশ্রবা নামক এক দিব্য অশ্বের। ইন্দ্র উচ্চৈশ্রবাকে নিজের বাহন করেছিলেন। উচ্চৈশ্রবার 4 পুত্র যথাক্রমে অশ্বপর্ণ, সুপর্ণ, মধুপর্ণ এবং মরুদ্গতি। এদের মধ্যে অশ্বপর্ণ হয়েছিলেন চন্দ্রের বাহন। চন্দ্র যখন নর্মদা তটে তপস্যা করতে আসেন তখন অশ্বপর্ণ অন্ন জল ত্যাগ করে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে মাটিতে পড়ে যায় মহাদেবকে স্মরণ করতে করতে। ভক্তবৎসল প্রভু ভক্তের দুর্দশা দেখে তাঁর সামনে বটু ব্রাহ্মণের রূপ নিয়ে আবির্ভূত হয়ে অশ্বপর্ণকে রক্ষা করেন। এই জন্য এই চন্দ্রেশ্বর মহাদেবের অপর নাম বটবীশ্বর। চন্দ্রেশ্বরকে দর্শন ও প্রণাম করে আমরা 10 মিনিট হেঁটে পৌঁছে গেলাম নারদেশ্বর তীর্থে। এখানে নারদ ঋষি নারদ বা দেবর্ষি নারদ উগ্রতম তপস্যা করে তিনি এখানে দেবর্ষি পদে উন্নীত হয়েছিলেন এবং স্বর্গমর্ত পাতাল হতে বিষ্ণুলোক, শিবলোক, ব্রহ্মলোক পর্যন্ত অবাধ যাতায়াতের অধিকার লাভ করেন। মা নর্মদার আশীর্বাদে নারদ সর্বান্ত জামিত্ব, দিব্য সঙ্গীতবিদ্যা, দিব্য ব্রহ্মবিদ্যারও অধিকার লাভ করেন। নর্মদা তটের এই স্থানে নানাবিধ বনস্পতির মাঝে নানাবিধ পুষ্প উদ্যানও আছে। পুষ্প সৌরভে এই অপরূপ তপস্থলী সর্বদাই সুরভিত। মহান্তজি জানালেন, আজ আমরা চাঁদদে গিয়ে বিশ্রাম করব। বাঙালি বাবা, আজ সান্ধ্য ক্রিয়ার পরেই আমাকে নারদজির কথা শুনিয়ে দিও। আজ আমরা নারদজির পূর্ণচরিত অনুসরণ করব। বায়ুপুরাণের অন্তর্গত রেবাখণ্ডে নারদজির মহিমা মার্কণ্ডজি ব্যক্ত করেছেন। এই অপরূপ তপস্থলীতে ফুলুণ্ঠিত হয়ে আমরা নারদ, নর্মদা এবং নারদেশ্বরকে প্রণাম করে একে একে দধিস্কন্দ বা মধুস্কন্দ, তীর্থঘাট, নক নামক মহল্লায়, নন্দিকেশ্বর এবং বরুণেশ্বর মহাদেবের মন্দিরে প্রণাম ও দর্শন করে প্রসিদ্ধ পাবকেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। মহান্তজি বলেন, এই স্থান অগ্নি তপস্যা ক্ষেত্র। মহাভারতে আছে স্ত্রীর গর্ভাবস্থায় মহর্ষি ভৃগু নর্মদাতে স্নান করতে গিয়ে আশ্রমে অনুপস্থিত থাকাকালে পুলমা নামক এক রাক্ষস ভৃগুপত্নী পুলমাকে হরণ করতে চায়। পূর্বে এই রাক্ষস পুলমাকে বিবাহ করতে চেয়েছিল কিন্তু কন্যার পিতা মহর্ষি ভৃগুকেই কন্যা সম্প্রদান করেছিলেন। সেই দুঃখ ও বিদ্বেষ সর্বদাই রাক্ষসের মনে প্রচলিত ছিল।
ভৃগুর হোম গৃহে প্রজ্বলিত অগ্নিকে সম্বোধন করে রাক্ষস জিজ্ঞাসা করলেন, তুমি দেবগণের মুখ, সত্য বলো, এই সুন্দরী পুলমা কার স্ত্রী? এই সুন্দরীকে আমি পূর্বেই স্ত্রীরূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে কে গ্রহণ করেছেন, এখন আমি একে হরণ করতে চাই। অগ্নি বলে, তুমি সত্যই পূর্বে পুলমাকে বরণ করেছিলে, কিন্তু কন্যার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন। এই কথা শুনে রাক্ষস পুলমাকে হরণ করে নিয়ে মহাবেগে প্রস্থান করলে পুলমার গর্ভস্থ সন্তান চবিত অর্থাৎ স্কলিত হয়, তাই তার নাম চবন। সূর্যতুল্য তেজময় এই শিশুকে দেখেই রাক্ষস ভস্ম হয়ে ভূপতিত হয়। পুলমা দুঃখিত মনে শিশুকে নিয়ে আশ্রমে ফিরে চললেন। ইতিমধ্যে ভৃগু আশ্রমে প্রত্যাবর্তন করেছেন। তিনি সব শুনে পত্নীকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল? পুলমা বলেন, অগ্নি আমার পরিচয় দিয়েছিল। তখন ভৃগু ক্রুদ্ধ হয়ে অগ্নিকে শাপ দিয়েছিলেন, তুমি সর্বভূক হও। শাপগ্রস্ত হয়ে অগ্নি তখন দেবকার্য, পিতৃকার্য, অগ্নিহোত্রাদি সকল যজ্ঞ হতে নিবৃত্ত হয়ে এখানে নর্মদা তটে এসে তপস্যায় ব্রতী হন। তাঁর প্রতিষ্ঠিত এই পাবকেশ্বর শিবলিঙ্গ স্বয়ং ব্রহ্মা, মা নর্মদা, মহাদেব অগ্নিদেবের নিকট প্রকট হয়ে অগ্নিকে বলেন, তুমি সদাই পবিত্র, কেবলমাত্র তোমার গুচ্ছ দেশের শিখা ক্রবাদ সর্বভূক হবে। তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তা দেবতার ভাগ হব্য এবং পিতৃপুরুষের ভাগ কব্য নামে গৃহীত হবে। এখানে যে লোক এসে বহ্নিসূক্ত পাঠ করবে তোমার কৃপায় অবশ্যই তার দারিদ্র দুঃখ দূর হবে। মহান্তজি পাবকেশ্বরের এইভাবে মহিমা বর্ণনা করে চললেন। পাবকেশ্বর মহাদেবকে এখন প্রণাম করে আমরা এগিয়ে যাই, চলো আগামীকাল চাঁদর থেকে আমরা যথোপযোগ্য দ্রব্য সম্ভার এনে এখানে হবন করব। এখন এখানে হবন কার্যই পূজা, নর্মদা তরথরে আমরা হাঁটছি, আমাদের ডান দিকে লোকালয়, বাম দিকে নর্মদাকে দর্শন করতে করতে যাচ্ছি। এই অঞ্চলে দেখছি ফলভারে বৃক্ষ নত বললেই হয়, উর্বর ভূমিতে নানা ধরনের ফসল হচ্ছে, বহু লোক নর্মদায় স্নান করছেন, মুখে বলে চলেছেন হর নর্মদে, হর নর্মদে। কাশী হতে হরিদ্বার পর্যন্ত গঙ্গা, তাতে লোকজনেরা যেমন গঙ্গাগত প্রাণ, তেমনই এই অঞ্চলের সবাই নর্মদাকে ধ্যান জ্ঞান করেছেন। নর্মদা যে মহাদেবের শ্বেত সম্ভূতা, দিব্যা দেব নদী, এ জ্ঞান সকলেরই আছে। অধিকন্তু নর্মদা তটে সর্বত্র যে তপস্যা ক্ষেত্র, মা যে তপস্যায় সিদ্ধি দায়নি, তা আবাল বৃদ্ধ বনিতা জানেন এবং সুখে দুঃখে সবাই অহরহ নর্মদার নাম গ্রহণ করে থাকেন। আমরা 5-7 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম কুবেরেশ্বর তীর্থে। কিন্তু বন্ধুরা, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। রোজকার মতন শিব ও সুন্দরের বন্দনা করে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। এরপর কি হলো তা জানতে গেলে পার্ট 128 অবশ্যই দেখতে হবে। শিব সুন্দরের বন্দনা করে আজকের পাঠকে বিশ্রাম দিচ্ছি। শিবহম শিবহম শিবস্বরূপহম শিবহম শিবহম শিবস্বরূপহম নিত্যহম শুদ্ধহম বুদ্ধহম মুক্তহম শিবহম শিবহম শিবস্বরূপহম।